Hello guys, আমি এখন আনবক্স করব Realme C51. This one is a very amazing phone. I think this one looking is very good. দেখা যাক, আমরা লুকিংটা দেখে নেব। মাত্র 16,000 টাকার মধ্যে এত সুন্দর লুকিং ফোন পাচ্ছেন রিয়েলমি ফোনটি। এই ফোনটি কিন্তু পিছনে ডুয়েল ক্যামেরা 50+03 এবং ফোনটি পাচ্ছেন 5 মেগাপিক্সেল। এটা কিন্তু র্যামটা একটু কম মনে হলেও 4GB 64GB পাচ্ছেন, আর ইন্ডিসোকের প্রসেসর পাচ্ছেন 12 ন্যানোমিটারের। এছাড়া কিন্তু গ্লাস বডি না থাকলেও গ্লাসের মতো লুকিং করেছে, আর এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন সাইডে। আর ওভারঅল 16,000 টাকার মধ্যে 33 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন রিয়েলমি C51-এ। দেখা যাক, কালারটা কিন্তু অনেক জুস একটি কালার, গ্রিন কালার, একটা ব্লু, তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবেল অফিসিয়ালভাবে পাওয়া যাচ্ছে। ভিতরে আছে 33 ওয়াটের ফাস্ট চার্জিং, এই কারণে মাত্র 50 থেকে 1 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে। এই প্রাইসে যারা সুন্দর লুকিং একটা ফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য আমি এই ফোনটি অবশ্যই সাজেস্ট করব। এটা যারা অফিসিয়াল কিনছে তাদের জন্য অবশ্যই একটা গ্লাস, একটা ইয়ারফোন অথবা ব্যাক পার্ট সব অনেক গিফট করবে যারা যে সবথেকে অফিসিয়াল সব থেকে যদি এই ফোনটি পারচেস করেন। গাইস, প্রাইজের মধ্যে বাজারে সুন্দর লুকিং ডিভাইস রিয়েলমি নিয়ে এসেছে। আশা করি যারা যারা রিয়েলমি কিনতে যাচ্ছেন এই ফোনটি একবার হলেও দেখে নেবেন। আশা করি ওভারঅল সব কিছুই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন আরও ভিডিও নিয়ে আসবো। থ্যাংক ইউ সো মাচ। সবাই ভালো থাকবেন এবং যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ।